আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে সিমাইয়ের নাড়ু কী করে তৈরি করতে হয়, সেটা আমি আপনাদের মাঝে দেখাবো। একটা নারিকেল কুড়ে নিয়েছি, 200 গ্রাম সিমাই নিয়েছি, 100 গ্রাম গুড় নিয়েছি, 250 গ্রাম চিনি, 250 গ্রাম দুধ, এলাচ গুঁড়ো, 2টা দারচিনি, 2টা তেজপাতা, একটু লবণ। তারপর চুলায় যাওয়ার পর একটা প্যান বসাবো, প্যানে নারিকেলটা দিব, দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর চিনিটা দিব, দেওয়ার পর নাড়াচাড়া করব। তারপর গুড়টা দিব, গুড় দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর দেখব যে নাড়াচাড়া করতে পানি বের হয়ে আসবে, তখন এলাচ গুঁড়ো, 2টা দারচিনি, 2টা তেজপাতা আর একটু লবণ দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর দুধটা, আগে থেকে গরম করা দুধ দিয়ে দিব। দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর যে সিমাইটা ছিল সেটা ওর ভিতরে দিয়ে দিব। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর একটু আঠালো ভাব আসবে, তখন নামিয়ে নিব। নামানোর পর তেজপাতা মশলাগুলো উঠিয়ে নেব, গরম গরম তৈরি করে নেব। গরম গরম তৈরি করতে হবে, পরে তাছাড়া ঠান্ডা হলে তৈরি করতে পারবো না। এটা হচ্ছে তৈরি করার পর একটু গুঁড়ো করা সিমাই, আগে থেকে গুঁড়ো করে রেখেছি সেটার সিমাই, সেখানে দিয়ে একটু গড়িয়ে নেব, তারপর পরিবেশন করব।
আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতেও ভুলবেন না।